ভাইরে ভাই, কি অবস্থা সবার? এই তো আমি চইলা আসছি টেনশন দিতে। তো রেডি তো সবাই? চলেন তাহলে শুরু করা যাক টেনশনের যাত্রা। আপনারা হয়তো এই ভাইটারে চিনতে পারছেন। জি, জি, উনি সেই ব্যক্তি যে বঙ্গবন্ধুর জন্য ২ বার কোরআন শরীফ খতম দিছিল। কিন্তু এই কথা বলার সাথে, সাথে তার বউ পাশে থেকে চিল্লায়ে উইঠা বলে, কোরআন শরীফ খতম দিছে। কোনদিন কোরআন শরীফ হাতেই নেয় না আবার খতম দিছে।" ভাই, উনি নাকি ধানমন্ডি আসছে বঙ্গবন্ধুর কবর জিয়ারত করতে। বিশ্বাস করেন, আমি জানতাম এতদিন বঙ্গবন্ধুর কবর গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায়। এই ভাই যদি কখনো না বলতো যে বঙ্গবন্ধুর কবর ধানমন্ডিতে, আমি কখনো জানতেই পারতাম না। ভাই, আমার সারাটা জীবন শুধু মিথ্যাই থেকে যেত। এই সত্য বলার জন্য যে ইনারে কি বলে ধন্যবাদ দিব তা আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। কিন্তু টেনশন হচ্ছে যে এই ভাইয়ের বউরে নিয়ে, বেচারারে কিছু কইতেই দেয় না। তয় আমিও তো চৌধুরী সাহেবরে কিছু কইতে দেই না। যাক্কা, সেটা কথা না। কথা হইল গিয়া, বেচারা কিছু কইলেই সাইড থেকে চিল্লায়ে উঠতেছে। বারবার বলতেছে তার স্বামী নাকি পাগল হইয়া গেছে। এমন একটা বউ ঘরে থাকলে শত্রুর আর প্রয়োজন হবে না। আহারে বেচারার কি কষ্ট। এই ভাইয়ের কষ্ট দেখে আমি আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি। বেচারার মান সম্মান সব শেষ করে ফালাইলো তার বউ। না, না, কিন্তু এইখানেও কথা আছে। পরে ফেসবুকের পোস্ট দেখে জানতে পারলাম এই বোকা চৌধুরীর বউ নাকি তার স্বামীরে বাঁচানোর জন্য এইভাবে কথা বলছে। এই বোকা চৌধুরী নাকি সাংবাদিকদের সাথে বঙ্গবন্ধুরে নিয়ে তর্ক শুরু করে দিছিল। দেখেই তো মনে হচ্ছিল যে মালটারে কোথা থেকে আইসা আবার তুইলা নিয়া যায়। জুলাই বিপ্লবের পরে আফসোস লীগের অবস্থা তো আপনারা সবাই দেখতেছেনই। আর যদি তার বউ না থাকতো তাহলে এই হুজুরকে পাবলিক কি করতো সেটা আল্লাহ ভালো জানে। শোনেন ভাই, আপনাকে বলি, ডিপ্রেশনে যাইয়েন না। এরকম বোকা চৌধুরী যদি এমন ভালো আর চালাক বউ পায় তাহলে আপনিও আশা করি একদিন না একদিন কোনো ভালো বউ পেয়েই যাবে। মাথায় একটা ভালো কথা আছে, কয়া যায় মনে রেখেন, যেখানে সেখানে এসে মনে যা চাইলো তা বলতে যায়েন না। কোন দিক থেকে কে এসে আপনার বলাৎকার করে যাবে টেরও পাবেন না। তাইলে আজকে আসি। আপনারা এমন গুণবতী বউ খোঁজার মিশনের লাইগা পড়েন। আল্লাহ হাফেজ।